আমতলিनि नाकाओ चेकिं खालामनो थाङै काथालतली बाइपासआव खा मिथिजाक खरक बरैनो कासुग्रा खाब आमतली पुलिस अलबरनि यागो सयसयनो मानखा पसासिता फेकजागनाय मानै कप सिराप मानखा कासुई आमतली थानानि पुलिस बरनि बिसिंगो खरक थाम हिंखाय बेलायखेनो उमर सगिया सराय आबनो तैनो सराय सराय सावै खानारका आमतली थानानि ओसि हिमाद्रि सरकार चारटा नागाद हमारे थानार अफिसार एसआई मामुनुल्लाह काजी एएसआई गोपाल दास তাদের টিম নিয়ে ভেহিকেল চেকিং এবং নাকা চেকিংয়ে বেরিয়েছিল। তখন কাঁঠালতলি বাইপাসের কাঁঠালতলি সব নোংরা এলাকায় 3-4 জন লোকের একটা সাসপিসিয়াস মুভমেন্ট দেখা যায়। তাদের পিঠে পিট্টু ব্যাগ ছিল, তাদেরকে সন্দেহভাজন অবস্থায় আটকানো হয় এবং সমস্ত প্রসিডিউর মেনটেন করে তাদেরকে চেকিং করা হয়। চেকিংয়ে তাদের পিট্টু ব্যাগের মধ্যে সর্বমোট 85 বোতল এসকফ কফ সিরাপ ছিল, যেগুলি নেশাদ্রব্য বলে প্রকাশ। তো সমস্ত ফর্মালিটিস মেনটেন করে আমরা এগুলি সিজ করেছি এবং 4 জনকে আমরা ডিটেইন করেছি। দেখা গেল তার মধ্যে একজন রাহুল চৌধুরী আছে, যার বাড়ি বিহার, এবং বাকি 3 জন জুভেনাইল। তাদেরকে ইউজ করে তারা এই ব্যবসাটা চালাচ্ছিল। এই ব্যাপারে আপনারা একটা এনডিপিএস মামলা নিয়েছি আমতলী থানায় এবং ইনভেস্টিগেশন চলছে কেসে। তারা কোথা থেকে কোথায় নিয়ে যাওয়ার জন্য এটা তারা খুব সম্ভবত এখন অব্দি ইন্টারগেশনে যা প্রকাশ পেয়েছে, তারা হয়তো ট্রেন থেকে নেমে পেছন দিক থেকে ঘুরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তারা এখানে কোথায় থাকে? আগরতলায় কোথায়? আগরতলায় গড়া বস্তিতে তাদের আত্মীয় স্বজন আছে, ওইখানে যাওয়ার প্ল্যান ছিল তাদের। এটা কোথা থেকে আনা হয়েছে? তারা বলছে তো বিহার থেকে এসেছে। তাদের সাথে কি আর কেউ জড়িত আছে বলে মনে করেন? এগুলি আমরা ইনভেস্টিগেশনে বের করবো, কারা কারা জড়িত আছে। তাদের মোবাইল সিরিয়াল অ্যানালাইসিস করা হবে এবং সমস্ত প্রসিডিউর মেনটেন করে আমরা পুরো রেকর্ডটাই বের করার চেষ্টা করব। রিমান্ডের কি আবেদন করা হবে? পুলিশ রিমান্ডের আবেদন করা হবে। স্যার, জুভেনাইল পাওয়া গেল 3 জন। নেশা জাতীয় দ্রব্যের সঙ্গে মানে উদ্বেগের একটা বিষয়, বাচ্চারা এখন নেশার সামগ্রীর সঙ্গে জড়িয়ে যাচ্ছে, এই বিষয়টা আপনারা কীভাবে দেখছেন? এটাই আমরাও চিন্তিত এটা নিয়ে। তো আমরা এটা খুব কঠোরভাবে আমরা দেখছি, কোথা থেকে তারা আসছে, কে তাদেরকে ইউজ করছে, কোথায় নিয়ে যাবে, পুরো রেকর্ডটাই আমরা বের করার চেষ্টা করছি।